Hello everyone, this is Prem Kumar and myself Prem Kumar, our channel Biker Prem। আপনারা সবাই আমার চ্যানেলে এর আগেও এসেছেন এবং আমার সেই ব্লগগুলো আপনারা দেখেন। তো আজকে একটা নতুন জায়গায় নিয়ে যাব, মানে শিলিগুড়ি সিটি থেকে খুব কম সময় এবং কম ডিস্টেন্সে। এর আগে আপনারা রংটং সেই শুকনা দেখেছেন, যেটা শিলিগুড়ি থেকে কম ডিস্টেন্সে, এবং তার থেকেও কম ডিস্টেন্সে আমি আরেকটা ছোট্ট ভালো সুন্দর ঘোরার জায়গায় নিয়ে যাচ্ছি। সেই স্পট হচ্ছে ফাপরি। ফাপরি দু রকমের, মানে দুটো ফাপরি আছে, আমি ছোট ফাপরি, বড় ফাপরি। তো এটা আমি যেখানে যাচ্ছি সেটা বড় ফাপরি। তো চলুন আমি আপনাদের সেই বড় ফাপরি এবং ফাপরির সেই আশপাশ এবং ফাপরির মন্দির আছে ওখানে, লোকনাথ মন্দির, ফাপরি ফরেস্ট ফাপরি বৈকুণ্ঠপুরের ফরেস্টের একটা সাইডে হচ্ছে এই ফাপরি। তো সেই ফাপরি প্লেগ্রাউন্ড, ফাপরি সেই ফরেস্ট অ্যান্ড ফাপরি সেই ব্রিজ, পুরনো সেই ফরেস্টের মাঝখানে শাল বাগানে ঘেরা, এবং ফাপরিতে একটি মন্দির আছে, মায়ের মন্দির। তো চলুন আমার সাথে, আমি আপনাদের সেই ফাপরি এবং ফাপরি সেই আশপাশ আমি আপনাদের সামনে। তো পায়েল মোড় থেকে আমাকে ইস্কন রোড ধরবো, ইস্কন মোড় থেকে আমি বানেশ্বর মোড়ে যাব, মানে ইস্কন রোড দিয়ে, ইস্কন রোড থেকে বানেশ্বর মোড় থেকে আমি লেফট সাইডে ইস্টার্ন বাইপাসের রোড, যেটা কিনা চেকপোস্টের দিকে যাচ্ছে, সেই রাস্তায় কিছু দূর যাওয়ার পর, বানেশ্বর মোড় থেকে কিছু দূর যাওয়ার পরেই আমি রাইট টার্ন নেব। ওখানে শালুগড়া ফাপরি ওই বিট অফিস আছে, সেই অফিসে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। সো গাইস, নাও টাইম 1:40 PM, দুপুরবেলা। তো আমি এখনই রওনা দেবো এখান থেকে। তো এই রোড আজ একাই, আর আমার বাইক। চলুন। তো গাইস, এটা পায়েল মোড়। তো এখান থেকে আমাকে এই ইস্কন রোড ধরতে হবে। সামনে দেখুন বোর্ড আছে, ইস্কন মন্দির, আর এটা সোজা চলে গেল চেকপোস্ট, সেবক রোড। আমি এখন এখান থেকে ইস্টার্ন রোডটা নিলাম, এটা সোজা ইস্টার্ন বাইপাস রোডে উঠবে। ইস্টার্ন বাইপাস রোড মানে সেই বানেশ্বর মোড়ে উঠবে আগে। পায়েলমোড় থেকে ইস্কন মন্দির 1.5 কিলোমিটার। ইস্কন মন্দির থেকে টোটাল যদি বলি আমি আপনাকে, তো আমি পায়েলমোড় থেকে ফাপরি, সেই বড় ফাপরি 10 কিলোমিটার। জংশন থেকে ওই ধরুন 12-13 কিলোমিটার, 12 কিলোমিটারের মতোই ধরুন, 12 কিলোমিটারের মধ্যেই হয়ে যাবে।
এই রোডটার নামই হচ্ছে ইস্কন রোড। ইস্কন মন্দিরের জন্য এই রোডটার নাম হয়ে গেছে। পায়েল মোড় থেকে বানেশ্বর মোড় এই জায়গাটা ইস্কন রোড। আর এই ইস্কন মন্দির আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা গেট নাম্বার 3 নম্বর গেট। এটা এই যে ইস্কন মন্দির, ইস্কন মন্দিরের গেট। এখন আমি এখান থেকে ডান দিকে যদি যাই 80 ঘর মোড় পড়বে, আর বাঁ দিকে হচ্ছে আমার সেই চেকপোস্টের রাস্তা। আর সেই বাঁ দিকের রাস্তা দিয়ে এলাম। বাঁ দিক দিয়ে গিয়েই সামনেই কিছু দূর যাওয়ার পরে ডান দিকে একটা রাস্তা যাবে, সেই রাস্তা দিয়ে গেলেই আমাদের ফাপড়ি। যে মোড়টা আছে এই মোড় থেকে আমি ডান দিকের রোডটা ধরব। আপনারা এই বিল্ডিংটা দেখলে বুঝতে পারবেন, এই বিল্ডিংটাকে ল্যান্ডমার্ক হিসেবে রাখবেন। যে বিল্ডিংয়ের সামনের রাস্তাটাই হচ্ছে ফাপড়ি যাওয়ার রাস্তা। কালুগড়ার রেঞ্জ। শাহু ব্রিজ। তো গাইস ফাইনালি আমি সেই ফাপড়িতে চলে এলাম, ফাপড়ি ব্রিজের সামনে। তো ফাপড়িতে আরও অনেকগুলো স্পট আছে। আই মিন এখানে স্পট মিনস আমার কাছে একটা মন্দির আছে, লোকনাথ মন্দির আছে, মায়ের মন্দির আছে, এরকম অনেক কিছু মন্দির আছে। তো আমি সেসবগুলো আপনাদেরকে সামনে তুলে ধরবো। তো মেনলি বেসিক্যালি আজকে আমার ফাপড়ি নিয়েই একটা ব্লগ। তো ফাপড়িতে যা যা আছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো সেই ফাপড়ি ফরেস্ট এবং ফাপড়ি এই রিভারের সাইডটা, সে শাহু নদীর শাহু ব্রিজ, সেই শাহু ব্রিজ এবং শাহু ব্রিজের আশপাশ আমি আপনাদের তুলে ধরছি। তো প্লিজ থাকুন, আমি দেখিয়ে দিচ্ছি আমি সব কিছু।
পুরনো ব্রিজ আছে কাঠের, আমি আপনাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা নতুন ব্রিজ, সাইডে একটা কাঠের ব্রিজ আছে, চলুন। তো গাইস, এটা হচ্ছে সেই পুরনো ব্রিজ, কাঠের ব্রিজ, আর এটা হচ্ছে সেই নতুন ব্রিজ। তো এখন তো জল একেবারেই নেই। চলুন আমি আপনাদের একটা ইউনিক গাছ দেখাই, ইউনিক ডিজাইনের। দেখুন এই গাছটা, তো গাইজ এটা ছিল রিভার ভিউ। তো আমি এখন আপনাদের একটু আগে নিয়ে যাচ্ছি, মানে সেই ফাপরির সেই প্লেগ্রাউন্ড এবং সেই লোকনাথ মন্দির এবং সেই মায়ের মন্দির। তো এখন আমি আপনাদের বাকি সেই ভিউ পয়েন্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঠিক আছে? তো এই ছিল সেই রিভার সাইডের সেই ভিউ, আমার পিছনে নদীর সাইড, এবং এই সেই ফরেস্ট এরিয়া আমার পেছনে। তো আমি এই সাইডেই আছি। তো আমি আপনাদের বাকিটা এক্সপ্লেন করে দিচ্ছি, ঠিক আছে? প্লিজ। সেই রিভার, এটা হচ্ছে সেই পুরনো ব্রিজ। নতুন ব্রিজ থেকে পুরনো ব্রিজের ছবি। তো এখান থেকে বেরিয়ে গেলাম এখন সামনের স্পটগুলো থেকে। ফাপরি মোড়, এই রাস্তাটা সোজা শালুগাড়া থেকে চলে গেল, আর এটা বৈকুণ্ঠপুর ফরেস্ট। আর এই বৈকুণ্ঠপুর ফরেস্টের রাস্তাতেই মন্দির, মায়ের মন্দির এবং লোকনাথ মন্দির দুটোই। এটা হচ্ছে সেই ফাপরি প্লেগ্রাউন্ড।
এটা ফাপড়ি প্লেগ্রাউন্ড। আর এটা হচ্ছে সিদ্ধিধাত্রী নবদুর্গা দেবী মন্দির। দেখুন এখানে বোর্ড আছে, ঠিক প্লেগ্রাউন্ডের একদম অপোজিটেই রাস্তা দিয়ে সোজা। এটা হচ্ছে মন্দির, বাবা হনুমান দেবের স্ট্যাচু দিয়ে গেট। দু 2015। জয় মা। জয় মা। এটা হচ্ছে মায়ের বিগ্রহ। বাবা শিব মন্দির, শিবলিঙ্গ। পাশে বাবা হনুমানের মূর্তি।
গাইস, এটাই ছিল সেই ফাপড়ির সিদ্ধিদাত্রী মানে মায়ের মন্দির। ফাপড়ি ভিউ ফাপড়ি ব্লগের একটা পার্ট। তো এখন আমি আপনাদের লোকনাথ মন্দিরে নিয়ে যাব। ঠিক যে রাস্তা দিয়ে আমি ওই প্লেগ্রাউন্ড, সেই প্লেগ্রাউন্ড অবধি আমি যাচ্ছি। প্লেগ্রাউন্ড থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি লোকনাথ মন্দিরটা। তো প্লেগ্রাউন্ডটা ক্রস করতে না করতেই বাঁ হাতে মেন রোডের পাশে। চলুন এখন আপনাদের সেই ফাপড়ি লোকনাথ মন্দির, বড় ফাপড়ির লোকনাথ মন্দিরের কাছে। এটা গেল মায়ের মন্দির। সো লেটস গো। তো এভরিওয়ান, আমি সেই লোকনাথ মন্দিরের সামনে চলে এসেছি। এই আমার পেছনে প্লেগ্রাউন্ড আর এই সেই মন্দির। তো চলুন আমি আপনাদের পুরো ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। চলো, এটা হচ্ছে সেই প্লেগ্রাউন্ড, যে প্লেগ্রাউন্ড থেকে আমি সেই সিদ্ধিদাত্রী মন্দির দিয়ে গেছিলাম। আর এই হচ্ছে সেই লোকনাথ মন্দির। কি আছে, বৈকুণ্ঠপুর বড় ফাপড়ি জয় বাবা লোকনাথ মন্দির নন্দনকানন, স্থাপিত 1997। খোলাচাঁদ ফাপড়ি শালুগাড়া, জেলা জলপাইগুড়ি। হচ্ছে গেট। চলুন ভিতরে। হ্যালো এভরিওয়ান, তো এই লোকনাথ মন্দিরে এসে আমি একটা দাদার সাথে পরিচয় হলো। তো দাদা আমার নতুন সাবস্ক্রাইব করলো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার একজন। তো এই সেই দাদা আমাদের। তো দাদার নাম দীপ ঘোষ, এনেও শিলিগুড়িরই, এখানকারই। তো দাদার সাথে দেখা হলো তাই। তো এই হচ্ছে সেই ফাপড়ির সেই লোকনাথ মন্দির, আর তার আশপাশ আমি আপনাদের সেই ফাপড়ির ভিউ দেখালাম, এই ব্লগ মন্দির এবং সেই ব্রিজ। তো এটাই ছিল সেই ফাপড়ি লোকনাথ মন্দিরের কিছু অংশ। তো আমার ব্লগ এখানেই। তো আমি দেখছি যদি পারি তো আশেপাশে একটু ফরেস্ট ভিউ দেখিয়ে আমি আমার এই ব্লগ কমপ্লিট করব। থ্যাংক ইউ।
তো লোকনাথ মন্দির থেকে এগিয়ে কিছু দূর আসতে না আসতে এই যে একটা মন্দির, বাবা শিবের মন্দির, আর এসি ফরেস্ট সামনে, যেটা কিনা ক্লোজ এখন। এটা বৈকুণ্ঠপুর ফরেস্ট। কি হচ্ছে কত? তো আমার ব্লগ এটাই আজকে, এই ফাপড়ির আমার এই ভিউ, এই সেই পয়েন্ট, সেসব জিনিস আমি আপনাদের দেখাতে চাইলাম। সেই সিদ্ধিদাত্রী মায়ের মন্দির এবং লোকনাথ মন্দির, প্লাস সেই ফাপড়ির ব্রিজ। তো বেসিক্যালি ফাপড়ি এটাই, ফাপড়ি একটা পার্ট যেটা কিনা বৈকুণ্ঠপুর ফরেস্টের একটা সাইডে। তো জায়গার নাম ফাপড়ি, ছোটো ফাপড়ি, বড় ফাপড়ি। তো এটাই সেই ফাপড়ি। তো থ্যাংক ইউ। আমার ব্লগ আমি এখানেই শেষ করছি। তো দেখা হবে পরের ব্লগে। বাই অল।